আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম আপনাদের প্রিয় নাটক সিরিয়াল মান অভিমানের 1021তম পর্বের আপডেট নিয়ে। প্রিয় দর্শক, 1021তম পর্বে রয়েছে চোখ ধাঁধানো কিছু আশ্চর্য ঘটনা, যা কিনা আমি আপনাদেরকে এখন জানিয়ে দিব। তার আগে যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করতে একদম ভুলবেন না। ফারহানা আন্টি ও কায়সার ভাইয়ের সঙ্গে এক চরম বিরোধের দৃশ্য আপনারা দেখতে পাবেন আগামী পর্বে। কেননা বাড়িতে এত সব ঘটনা ঘটে যাওয়া সত্ত্বেও ফারহানা আন্টি কিন্তু একবারও নিচে আসছে না এবং তিনি উপর থেকে সব ধরনের চাল চালছেন এবং সব ধরনের কুবুদ্ধি দিয়ে যাচ্ছেন ছোটদের। এই বিষয়টি আর কেউ বুঝতে পারুক বা না পারুক, কায়সার ভাই কিন্তু এটা বুঝতে একদমই বাকি রয়নি। এদিকে ফারিহা এক প্রকার হাঁপ ছেড়ে বেঁচেছে বলে সে মনে করছে, কিন্তু আসলে সে এখনো পুরোপুরি বিপদমুক্ত হয়নি। ক্লিনিক ট্রান্সফার হয়েছে বলে সে আনন্দে এক প্রকার আত্মহারা হয়ে পড়ছে, কিন্তু তার সংখ্যা কিন্তু এখনো একদমই কাটেনি। শরীফকে যে পেছন থেকে টাকা দিয়ে ভাড়া করেছে ফারিহা, এই বিষয়টিও প্রকাশ পাবে আগামী পর্বে। কেননা শরীফ টাকা নিয়ে ঝামেলা করবে আর ফারিহা তার টাকা দিতে লেট করার কারণে তাদের মধ্যে এক চরম বিরোধ দেখা দেবে, যার ফলে সকল সত্যটা সামনে বেরিয়ে আসবে। আর সে দৃশ্য আপনারা দেখতে চলেছেন আগামী পর্বে। অন্তু বাড়ি পাওয়ার একটা স্বপ্ন দেখছে, কিন্তু অন্তু তার সমস্ত সম্পত্তি কখনোই পাবে না এবং তার প্ল্যান এবারও সাকসেসফুল হবে না। তারা দূরে বসে যতই চিন্তা করুক না কেন, রানু ও রাহাতের সম্পর্ক নষ্ট হবে, কিন্তু না দর্শক, রানু ও রাহাতের সম্পর্ক এত দ্রুত কখনোই নষ্ট হবে না। অন্যদিকে রানুর যে কোনো ভুল ছিল না সেটা প্রমাণের জন্য রানুর বাবা তার নাতির ডিএনএ টেস্ট করাবে, আর এর মাধ্যমেই প্রতীয়মান হবে যে ওই সন্তান রানু ও রাহাতেরই। এর মধ্যে শরীফের কোনো হাত নেই, আর এর ফলে ওই পরিবারের শান্তি আবারও ফিরে আসবে আর বিরোধ সম্পূর্ণ মিটে যাবে। আর এইসব দৃশ্যই আপনারা দেখতে চলেছেন আগামী পর্বে। প্রিয় দর্শক, মান অভিমান নাটকের 1021তম পর্বটি আপনারা দেখতে পাবেন আগামীকাল ঠিক সন্ধ্যা 7টায় দীপ্ত টিভিতে এবং 7:30 দীপ্ত টিভির ইউটিউব চ্যানেলে। সব ধরনের নাটক ও তথ্যের আগাম আপডেটের জন্য আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং রেন টিভি মিডিয়ার সাথেই থাকুন, এই প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফেজ।